হে গাইস, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল শো। আজকে আবার একটা নতুন দিন, নতুন খাবার দাবার বলে দিই তোমাদের খাবার দাবারে কী কী আছে। খাবার দাবার একটা শাক ভাজা, মিক্সড ভেজিটেবল শাক ভাজা আছে আজকে। পটলের একটা কারি আছে গাইস, পটল তো বলে পটল, পুঁই শাক, একটা পুঁইয়ের তরকারি আছে, আর পনির, পনির মালাই কারি। মালাই কারিটা হেভি দেখতে হবে গাইস, বেশ বড় সাইজের পনির আছে। এই দেখো পনিরের সাইজ। Enjoy the video, like, share, subscribe. ও এগুলো দেখো গাইস, এটা হচ্ছে পনিরের সাইজ।